শরী বাবু কি হয়েছে আপনার? চোখ খুলুন আপনি। শরী বাবু কি হলো? দাদা ভাই কথা বলছেন না কেন? শরী বাবু, হে ভগবান, আমাদের সুখ কি তোমার একটু সহ্য হয় না? এই চুমকি, একটু জল নিয়ে এসো না তাড়াতাড়ি। হ্যাঁ দাদা ভাই। আর দাদা ভাই এনে জল জল জল। আমার ছেলেটা কি হলো রাধা মাধব? ওই কালুয়া দাদা ভাইকে খুব ভয়ঙ্কর ভাবে মেরেছে। আমার মনে হয় তখনই দাদা ভাইয়ের কোনো ইন্টারনাল ইনজুরি হয়েছে। শরী বাবু, আপনি ঠিক আছেন? হ্যাঁ, সাবধানে উঠুন। আপনার কোথায় ব্যথা করছে বলো? কোথায় ব্যথা করছে? আর্য, তোমার খুব শরীর খারাপ করছে? হ্যাঁ, না মা, আমি একদম ঠিক আছে। এত মারপিট কালু এত মেরেছে যে পেটটা ব্যথা করছে, আর ওখানে হঠাৎ ব্যথার জন্য একটু ব্ল্যাক আউট হয়ে গেলাম উইকনেসের জন্য। আমি একদম ঠিক আছি। মা, পিসিমণি, আমার কিন্তু মনে হয় ব্যাপারটা তোরা ক্যাজুয়ালি নেওয়া ঠিক হবে না। তোরা ভাই চল তো, একটা ভালো ডক্টর দেখিয়ে আনি। অংশু, কি তুই একদম চিন্তা করিস না, সামনে ব্যথা ঠিক হয়ে যাবে, আর টেনশন করিস না। না আর্য, এত জেদ তোমার ভালো নয়। কাল তুমি ডাক্তারের কাছে গিয়ে থরো চেক আপ করে আসবে, ঠিক আছে? মল্লিকা একদম ঠিক বলেছে। তোমরা সত্যি এইটুকু হিরোইন দেখাবো না? এত কষ্ট করে এত কিছু করলাম, আরে এই হিরোইন যদি না থাকতো তাহলে এত বড় ভিলেনকে কি হারানো যেত? আচ্ছা, অনেক হয়েছে শরী বাবু, বসুন দেখি। বসুন এখানে, সাবধানে। আর মা যা যা বলছে আপনি এবার মন দিয়ে শুনুন, আর একটু বাড়াবাড়ি করবেন না। যাই রাধা মাধবের কাছে গিয়ে প্রদীপটা জেলে আসি। আজ এই আলোর উৎসবে মল্লিক বাড়ির সব অন্ধকার মুছে গেছে। দিদি, তুমিও চলো না আমার সাথে। হ্যাঁ হ্যাঁ মল্লিকা। মৌলি, তুই আবার কি নিয়ে তো ভাবছিস? না বলছি, নলিনা তো খুব চোট পেয়েছে, আমাদের তো উচিত ওর একবার খোঁজ নেওয়া। হ্যাঁ উচিত, 100 বার উচিত। সত্যি তো নলিনী এত লেগেছে ওর। মৌলি, তুই যখন এত করে বলছিস তাহলে আমি ফোনটা করি, কি বলা? দাদা ভাই, তুই তো একটু আগে অজ্ঞান হয়ে গেছিলি, মানে আবার তোর যেই জ্ঞান ফিরলো তুই আবার আমার পেছনে লাগতে শুরু করে দিলি। তুই কোনোদিনও সহ্য যাবি না, তাই তো? কতদিন পর বাড়িতে সবার মুখে এভাবে হাসি দেখছি, মনে হচ্ছে এবারের সব আনন্দ আবার ফিরে এসেছে। অমৃতা, আমি না এখনো বিশ্বাস করতে পারছি না আমার মেয়ে চিনি এত বড় হয়ে গেছে, আর এতগুলো বছরে আমি ওকে একবারও দেখতে পেলাম না। এই শোনো না, প্লিজ একবার চিনি কানো না, আমি একবার ওকে দেখতে চাই। আরে দাঁড়াও, আর একটু ধৈর্য ধরো, ও তো এরপর থেকে তোমার সাথেই থাকবে। কিন্তু আমার না চুমকির জন্য খুব খারাপ লাগছে জানো, ওর তো সত্যি কোনো দোষ নেই বলো।
চুমকি, অমৃতা, এসো না। আমাকে ক্ষমা করে দাও চুমকি, আই এম রিয়েলি ভেরি সরি। এমা, তুমি সরি বলছো কেন? তুমি তো কোনো ভুল করোনি অমৃতা। আমার নিজেকে খুব অপরাধী মনে হচ্ছে চুমকি। তোমার সাজানো সংসারে আমি উড়ে এসে জুড়ে বসলাম। আমার জন্য তোমার সব থেকে কাছের মানুষটা তোমার কাছে আর থাকলো না। কাছের মানুষ, সাজানো সংসার, এগুলো তো আমার কোনোদিনই ছিল না অমৃতা। এই মল্লিক পরিবারকে আমি কোনোদিন ভালোই বাঁচতে পারিনি। সত্যি কথা বলতে অমৃতা, আমি কোনোদিনও এই সংসারের গুরুত্বটাই বুঝতে পারিনি। আর বুঝবই বা কি করে? কোনোদিন তো মন থেকে বোঝার চেষ্টাটাও করিনি। কিন্তু অমৃতা, আমি একটা জিনিস খুব ভালো করে বুঝতে পেরেছি, জানো তো, যেই সম্পর্কে ভালোবাসা থাকে না, সেই সম্পর্কের কোনো মূল্যও থাকে না। আমি ভেবেছিলাম সবকিছু এমনি এমনি হয়ে যাবে, কিন্তু এতদিন তোমরা হয়তো একসাথে থাকোনি, কিন্তু জানো তো অমৃতা, এক মুহূর্তের জন্য অংশ তোমাকে ভুলে যায়নি। তোমার প্রতি ভালোবাসার প্রদীপ ওর মনে সব সময় জ্বলেছে, আমি এটা খুব ভালো করে জানি। অমৃতা, আমি তোমার কাছ থেকে কিছু লুকাতে চাই না। আমি অংশকে নিজের করে পেতে চেয়েছিলাম। তার কাছে স্ত্রী হওয়ার অধিকার চেয়েছি। অমৃতা, সরি চুমকি, আমি সরি। আমি এটা করতে পারবো না। আমি অমৃতাকে বিট্রে করতে পারবো না। তুমি আমার ভালোবাসায় এভাবে পায়ে ঠেললে তো অংশু, বড় ভুল করলে। এর দাম তোমাকে কিভাবে চোকাতে হয় শুধু দেখো। অমৃতা, তোমার থেকে বেশি ভালো অংশুকে আর কেউ বাঁচতে পারবে না। আমি তোমাদের এই সম্পর্কের মাঝে ঢুকতে চাই না অমৃতা। চুমকি, চুমকি, আমি তোমাকে বলেছিলাম নিজেকে শুধরে নেওয়ার জন্য, কিন্তু তুমি যে সত্যি সেটা পারবে আমি কল্পনাতেও ভাবতে পারিনি। চুমকি, আমার উচিত হয়নি, আমার একদম উচিত হয়নি অমৃতাকে মনের মধ্যে রেখে তোমাকে বিয়ে করাটা। প্লিজ আমাকে ক্ষমা করে দিও। তোমরা এসব কি শুরু করেছো বলো তো? হ্যাঁ, আমি মাধবপুরের রানী চুমকি ঘোষ, আমি এত সহজে ভেঙে পড়তে পারি। দুটো ভালোবাসা মানুষের মিল দেখাতে যে এত আনন্দ, সেটা আমি কল্পনাও করিনি। অংশু, অমৃতা আমার বোনের মতন। আজ আমি ওর হাত তোমার হাতে তুলে দিলাম।
ওকে ভালো রেখো। বাবা যদি তোকে আজকে এইভাবে দেখতো খুব খুশি হতো। ভগবান আমার ভুল শুধরে আমাকে একটা নতুন জীবন দিয়েছে, আমাকে তো এই সুযোগে সদ্ব্যবহার করতেই হতো। ঝিরে বাদ